নমস্কার। শ্রীমদ্ ভাগবত চতুর্থ স্কন্দ চতুর্থ অধ্যায় যক্ষদিগের সহিত ধ্রুবের যুদ্ধ। মৈত্রেয় কহেন শুন বিদুর সুজন, ধ্রুব ধ্রুবলোক প্রাপ্তি অপূর্ব কথন। গৃহেতে আনিয়া রাজা আপন তনয়, রূপ হেরি কীর্তি শুনি হৃষ্ট অতিশয়। রাজা রানী পুত্র লয়ে করয়ে যতন, স্নেহপূর্ণ তাহাদের স্নেহময় মন। এই রূপে কিছুদিন হইল বিগত, ধ্রুবের যৌবনকাল প্রায় সমাগত। পূর্ণ শশধর যেন শারদ গগনে, তেমতি কুমার শোভে প্রথম যৌবনে। সকল শাস্ত্রেতে ধ্রুব হয়ে সুপণ্ডিত, শিখিলেন ভালো করি নিজ রাজনীতি। শাস্ত্রেতে নিপুণ হেরি মন্ত্রী মহাশয়, রাজার সমীপে তবে করজোরে কয়। প্রবীণ বয়স তব হইল রাজন, উচিত তোমার হয় বনেতে গমন। ইহকালে সুখ ভোগ করিলে বিস্তর, পরকাল লাগি ধর্মে করহ নির্ভর। উপযুক্ত ধ্রুব তব যৌবনের ভরে, দাও তাহে রাজ্যভার সানন্দ অন্তরে। অসীম ক্ষমতাপন্ন তোমার কুমার, ভক্তি ডোরে ভগবানে বাঁধে গুণাধার। অসাধ্য কি আছে তার এ তিন ভুবনে, যুবরাজ কর রাজা সে হেন নন্দনে। মন্ত্রীর শুনিয়া বাণী সহর্ষ রাজন, প্রজাগণে ডাকি রাজা কহিল তখন। ধ্রুবে দিবে সিংহাসন করিয়াছে মন, কিবা ইচ্ছা তোমাদের কহ প্রজাগণ। ভগবান চার গুণে দিলা দর্শন, সেই গুণে প্রজার মুগ্ধ না হবে কেমন। সকলে আনন্দ মানি কহে নৃপবরে, পুত্র হস্তে রাজ্যভার সমর্পণ তরে। ধ্রুব হইবেন রাজা শ্রীকৃষ্ণের দাস, আমরা তাহার দাস হব ছিল আস। এতদিনে পুরিল সে মনের কামনা, পূর্ণ হোক মহারাজ সবার বাসনা। সবার সাক্ষাতে রাজা আনিয়া কুমার, শুভ দিনে শুভক্ষণে দিলা রাজ্যভার। মণ্ডলে শোভিত তচ্চণ্ড যথা শোভাকর, তেমতি শোভিল ধ্রুব সিংহাসন পর। পুত্রে দিয়া রাজ্যভার উত্তান রাজন, পরমার্থ আর হরণে প্রবেশন বন। ধ্রুব রাজা হয়ে রাজ্য করি সুশাসন, বিমুগ্ধ করিলা গুণে যত প্রজাগণ। শিশুমার নামে রাজা সুবিখ্যাত অতি, আছিল তাহার কন্যা রূপ গুণবতী। ভ্রমী নাম হয় তার জগতে বিদিত, ধ্রুবসনে হয়েছিল সেই বিবাহিত। তাহাতে ধ্রুবের হয় যুগল কুমার, কল্প ও বৎসর নামে খ্যাত চারিবার। ইলা নামে কন্যা এক বায়ুর কুমারী, তাহারে করিল বিবাহ ধ্রুব গুণধারী। মহাবীর ধ্রুব আর ইলার সন্ততি, উৎকল কুমার আর কন্যা গুণবতী। উত্তম না করি বিবাহ রহিল কুমার, মৃগয়া করিতে মনে আনন্দ তাহার। একদিন মৃগয়ায় যায় হিমালয়, যক্ষসহ ঘটে তথা সমর দুর্জয়। সেই যুদ্ধে হারাইল উত্তম জীবন, সুরুচি তাহার দুঃখে প্রবেশিল বন। দাবানল প্রকাশিয়া অন্তরের প্রায়, বনসহ সুরুচিরে অবহেলে খায়। মনুর বংশেতে ধ্রুব একমাত্র রয়, তাহার শাসনে পুরী সুশাসিত হয়। অন্যায় সমরে চক্ষ নাসিল সদর, ইহা শুনি ক্ষোভ ভরে কাঁপিল অন্তর। ভাতৃহত্যা প্রতিশোধ লইবার তরে, সৈন্য সহ চলে ধ্রুব রণসজ্জা করে। হিমাচল শৃঙ্গে যথা কুবের নগর, উপনীত ধ্রুব তথা করিতে সমর।
ধ্রুব করে শঙ্খধ্বনি প্রতিধ্বনি তার, আকাশে বিভিন্ন দিকে লোভিল বিস্তার। যক্ষ নারীগণ সব ভয়েতে চকিত, চতুর্দিকে চায় তারা অতি ত্রাসান্বিত। কুবের সৈনিক সব শুনি শঙ্খধ্বনি, অধীর হইল চিত্তে আপনা আপনি। অস্ত্র শস্ত্র লয়ে তারা অতি হৃষ্টমতি, অলকা ছাড়িয়া সে ধ্রুবের সংহতি। যুদ্ধের ঘোষণা শুনি যত যক্ষগণ, আসিল আনন্দে তারা করিবারে রণ। বাঁধিল তুমুল যুদ্ধ অকালে প্রলয়, রবি শশী কাঁপে ঘন জলধির ভয়। সরবর্ষে যেন ঘন বিজলি চমকে, দুন্দুবীর ধ্বনি বজ্র রাখিছে পলকে। অস্ত্রাঘাত মহাবৃষ্টি ভীষণ বর্ষণ, শনিতের স্রোত যেন নদীর গমন। প্রতি সৈন্যে ৩ বাণে করিয়া হত, মহাবীর বলি ধ্রুব হইল আখ্যাত। পদাঘাত যথা সর্প সহিতে না পারে, সেরূপ অস্থির হয় কুবেরানুচারে। প্রতিহিংসা বসে তারা করিল প্রহার, পরিঘ নিঃশিংস গ্রাস শক্তি শূলার। পরশু ভূষণ্ডৃষ্টি অস্ত্র আদি যত, বিচিত্র আছয়ে পক্ষ অস্ত্ররীতিমত। সারথি ও রথসহ ধ্রুবের উপর, একে একে নিক্ষেপিল অস্ত্র খরতর। বৃষ্টিপাতে সমাচ্ছন্ন পর্বত যেমন, অদৃশ্য থাকয়ে তথা হইল ঘটন। কুবীর সৈন্যর অস্ত্রে ধ্রুব আচ্ছাদিত, অদৃশ্য হইয়া রহে সর্বরক্ষিত। আকাশেতে সিদ্ধগণ ঘটনা দেখিয়া, হায় হায় করে সবে দুঃখিত হইয়া। যক্ষগণ ভাবে সবে হইয়াছে জয়, তিমির ভেদিয়া যেন রবির উদয়। অস্ত্রজাল ভেদ করি ধ্রুব মহাবীর, সশরীরে যুদ্ধক্ষেত্রে হইল বাহির। ধনুকে টঙ্কার দিয়া অস্ত্র নিক্ষেপিল, যক্ষের সকল অস্ত্র তাহে নিবারিল। পর্বত বিদীর্ণ যথা বজ্রের প্রতাপে, যক্ষ বর্ম ভিন্ন করে ধ্রুব ধরি চাপে। ভল্ল ধরি যক্ষগণে করিল আঘাত, তাহাতে হইল কত যক্ষের নিপাত। মুকুট কেউর হার রত্ন শত কত শত, রণক্ষেত্রে ছড়াইয়া পড়ে অগণিত। গজ যথা সিংহ ভয়ে করে পলায়ন, কুবেরের সৈন্য তথা ভঙ্গ দেয় রণ। যুদ্ধক্ষেত্রে আর কোনো শত্রু নাহি দেখি, পুরীতে না পাশে ধ্রুব রহিল একাকী। হেন কালে শোনে যথা সমুদ্র গর্জন, বায়ুতে বিক্ষিপ্ত ধূলি নাহেরে গগন। আকাশ মেঘেতে ঢাকা বিদ্যুৎ সেথায়, ত্রাসকারী বজ্রধ্বনি শোনে ধ্রুব রায়। শ্লেষ্মা পূজ্য বিষ্ঠামূত্র কত যে রুধির, কবন্ধ আকাশ হইতে পরে দেখে বীর। আকাশে পর্বত দেখে শিলা গদার, পরিঘ মুষল পরে বৃষ্টির আকার। সর্পগণ আসে জলে তাহার নয়ন, হস্তি সিংহ ব্যগ্র ধায় ধুবির সদন। ভীষণ সমুদ্র ঢেউ আসে অগণন, প্রলয় কালেতে যেন মেঘের গর্জন। আসুরি মায়ার যক্ষ এইভাবে তবে, আক্রমিল ধ্রুবরাজে ভীষণ আহবে। ধ্রুবের বিপদ হেরি যত মুনিগণ, শ্রীহরির নাম সবে করে উচ্চারণ। সুভদ্র ছিল গীত হরি কথা সার, যাহাতে হৃদয়ে হবে ভক্তি সঞ্চার। ইতি যক্ষদিগের সহিত ধ্রুবের যুদ্ধ সমাপ্ত।
ধন্যবাদ।